ইসুজু 6BG1 ইঞ্জিন টাইমিং ফার্স্ট নাম্বার পিস্টন টপে। এবার ইন্সপেকশন ক্যাপ ওপেন করে পাম্প সাইড, এই যে ইন্সপেকশন ক্যাপ ওপেন করে পাম্প মার্কিং ঠিক সেম থাকবে এই। এবং ফার্স্ট নাম্বার প্যালেন্সার গাইড বডি লেভেল থাকবে, এই যে সেম বডি লেভেল। এবং ক্যাম্প সাইড ইন্সপেকশন ক্যাপ ওপেন করে ক্যামের মার্কিং ঠিক সেম। এবং এখানে সেকেন্ড মার্কিংয়ে ফ্রন্ট পুলিতে থাকবে মার্কিং। থ্যাংক ইউ।